সাজলি বটি। কাগজের বললে ওহো কতটুকু বললে হবে কিনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বৈধ হবে আরো কিছু। টিভি বললে তুমি খেপ মজুরের মিয়া, তুমি কি করে কামি খাইছে মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি, সেটা তোমাকে বৈধ হবে খুলিয়ে। পঞ্চায়েতের অনিবন্ধি প্রধান উপপ্রধান এমএলএ এমপি সবাই একবারে সামনে বলে আমাদের মাটি ঘুরিয়ে ঘরে যখন স্কুলের হেডমাস্টার কোন বিহার বেলায় টিনের আগর খুলিয়ে হাইকে দেখে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালে মাকে জড়াই শুয়েছিলাম আমি কুড়ি ঘরের ঘুটঘুটে আদারে হেডমাস্টারকে দেখি মায়ের পাড়া আমিও চোখ কচালে হাঁ হয়ে ফেলেছিলাম আমি কি স্বপ্ন দেখছি নাকি স্যার বললেন এটা স্বপ্ন নয় স্বপ্ন নয় সত্যি বটে কথাটা শুনে কান্দে ভাসাই ছিলাম আমরা দু মা বেটি আচ্ছা বাপও বেঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতাম দেখাইতে পারতাম বহুত কিছু মানুষটা যে তেজাল সন্ধ্যে বাতিকে জ্বেলে দিয়েছিল আমার ঘুরে সেই বাতিতে আজকে কেমন আমাদের ঘুরে ঘরটাকে আলো করেছে সেটা দেখাইতে পারতাম আপনারা বলছেন বটে তোমাদের মতন মিয়ারা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে কথাটা খুবই সত্যি কিন্তু উঠে আসার রাস্তাটা যেমন তৈয়ার হয় নাই খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস বহুত দম লাগে বহুত তেজ লাগে আমি জামুনির কুড়িপাড়ার শিব মন্দিরে বিটি সাজলি বটি যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছে বিটি না মাটি ঠাকুমা বলতো পরে ঘরে হেসের ফেলবে তার বারে লিখা পড়া গায়ের বাবুরা বলতো তুই কুইরি পাড়ার বিটি ছিলা তোর কামিং খাটে ছাড়া গতি কি বাপ বলতো দেখ সাজলি মন খারাপ করলি তো হাইরে গেলি শোন যে যা বলছে বলু এসব কথা এক কানে সামালে আর এক কানে বার করে দিবি তখন গায়ের বাবু পাড়ার কুচিল দেহইরা ঘরে কামিং খাটত মা খয়ের হয়ে তার সে মায়ের গতরটা ভাঙে নাই অতটা মাঝে সাঝে জ্বর টর আসতো বটে জ্বর এলে মা চুপচাপ বিন্দাতে তালায় পেতে শুয়ে থাকত মনে আছে সে ছিল এক জাড় কালের সকাল রোদ উঠেছে ঝলমলানি শৃঙ্গা ফুলে রোদ সেই রোদে পিঠ দিয়ে গা দোলাই আমি পড়ছিলাম ইতিহাস কেনা সেভেনের সামন্ত রাজার ইতিহাস দেখলে তিনি লোক পাঠায় বার কত মায়ের জ্বর সে তারা শুনতে না চায় আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে ফুলতলায় বসিয়ে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফিরছিল বুড়ি শেষ তো বুড়ি সেদিন পড়া ছেড়ে উঠায় মায়ের কাজটুকুন করার লাগে পাঠাইছিল বাবু ঘরে পুরনো ফটক ঘেরা উঠান অত বড় দরজালান অত বড় বারান্দা সব একবারে ঝাঁট পাঁট দিয়ে সাপ সুন্দর করে আসছিল চলে দেখুন তিনি নাই খাইলে এক গাদা এঠা কুঠা দুঠা বাসন আমার সামনে ধরে দিলে বলল আমি তোমাদের দুঠে বাসন ধুতে লাগব বাবুকিনির সে কি রাগ কি বললি তুই যত বড় ভুলে তত বড় কথা জানি তোর মায়ের মা তার মায়ের মা সবাই এতকাল আমাদের জুঠে বাসন হয়ে গুজারে গেল আর তুই বললি কিনা আমাদের জুঠে বাসন ধুতে লাগবি বলো ঘ আমি তোমাদের জুঠে বাসন ধুতে লাগব তোমরা লোক দেখে নাও গা কথাটা বললে গড় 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 করে বাবুকিন